আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটি ইউনিক লুক এবং ইউনিক ফিচারযুক্ত একটি টয় গান দেখাবো। যে টয় গানটার ফিচার্স হলো একবার ফায়ার করলে আপনার 2টা বুলেট বের হয়। তাছাড়াও এটার লুকটা অনেক সুন্দর করেছে এই কোম্পানিটা। আর চলুন এটার স্পিড টেস্টটাও করবো আজকে। আর তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের গ্যাজেট রিভিউ করে থাকি। তাছাড়াও টেক রিলেটেড ভিডিও এই চ্যানেলে আমি আপলোড করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা প্যাকেটটা ভালোভাবে দেখলে আপনারা সাইটে অনেকগুলো ডিটেলস দেখতে পাচ্ছেন, আপনারা পজ করে পড়ে নিতে পারেন। আর এই সাইটে আপনার কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে কীভাবে এটা ইউজ করতে হয়। পিছে দেখতে পাচ্ছেন সেমভাবে ডিজাইনটা দেওয়া রয়েছে এটার। তো আমরা এটাকে যদি আমরা এখান দিয়ে ওপেন করি, তো আমরা ওপেন করতেছি দেখতে পাচ্ছেন। এটা যদি এইভাবে আমরা ওপেন করি, প্রথমে একটা গান, তো এটা সাইডে রাখলাম। তারপর দেখি ও এটা তো উল্টাপাল্টা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখানে আপনার কিছু বুলেট দেওয়া রয়েছে, যে আপনার রাবার বুলেট দেখতে পাচ্ছেন। এবার যদি আমরা এই গানটাকে দেখি, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ডাবল ফায়ার না, আপনার একবার ফায়ার করলে আপনার 2টা বুলেট বাইর হয় দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আপনার বুলেট লোড করার সিস্টেম। তো চলুন এটা একটা ক্লোজার লুক আমরা দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এই গানটা বা বন্দুকটা, টয় গানটা, আপনার স্টাইলটা দেখতে পাচ্ছেন। এটার সামনে মধ্যে আপনার 2টা বুলেট বের হয় এক টাইমে। আর এটা যদি আপনার বুলেট লোড করতে চান, তার জন্য আপনাদের এই যে এখানে একটা আপনার বাটনের মতো রয়েছে, এটাকে প্রেস করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন 2টা বুলেট একসাথে লোড করতে পারবেন দেখতে পাচ্ছেন। আর ফায়ার করার জন্য আপনাকে এইভাবে রাখার, এবার চাপ দিলে একটা টক করে একটা শব্দ হবে, তারপর বুঝবেন যে ফায়ার হয়ে গেছে। এখন যদি আপনারা হালকা করে দেন, একটা বের হবে, আরেকটা। যদি আপনারা ডাবল একসাথে মারতে চান, তাও পারবেন, একটু জোরে টান দিলে হয় দেখতে পাচ্ছেন। তো চলুন এটার আমরা এখন টেস্ট করব। টেস্ট করার জন্য আমরা এখান দিয়ে বুলেট দেব। তো আমরা প্রথম ফায়ার করে নিই। ফায়ার করার পর আমরা এখানে 2টা বুলেট দেবো দেখতে পাচ্ছেন। এটার ভিতরে একটা যাবে এবং আরেকটা বুলেট নিয়ে আমরা এটার ভিতরে দেবো। আপনারা অনেক বুলেট পেয়ে যাবেন। এবার লাগাই দিলে আপনার লক হয়ে যাবে। তো আমরা কিসের উপর দেই, এই যে এই বাক্সটার উপর মেরে দেখি। ও দেখতে পাচ্ছেন আপনারা কত স্পিডে শব্দটা হলো। আরেকটা রয়েছে বুলেট আমরা যে মারি, দেখতে পাচ্ছেন আপনারা অনেক স্পিডে জিনিসটা হয়ে গেল। তো আপনাদের এই বুলেটগুলো যদি শেষ হয়ে যায়, দেখতে পাচ্ছেন এই বুলেটগুলো যদি শেষ হয়ে যায়, তারপরে আপনারা এরকম প্যাকেট আপনারা কিনতে পারবেন যে কোনো আপনার টয়ের দোকান থেকে। তো দেখতে পাচ্ছেন কেমন লাগলো ভিডিওটা সেটা বলবেন। আর এটার যদি আমি প্রাইসের কথা বলে দিই, এটা আপনারা 200 টাকার ভিতরেই পেয়ে যাবেন। 200 টাকার ভিতরে এটা আপনাদের কেমন লেগেছে গানটা সেটা আমাদের কমেন্ট করে বলবেন। এই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের গ্যাজেট আনবক্সিং করে থাকি। তাছাড়াও আমি অনেক ধরনের টেক রিলেটেড ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যদি আপনারা এসব ভিডিও দেখতে চান, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।